যদি তরিতে বাসনা থাকে ধরর মন সাধু সঙ্গ ভজ রে আনন্দের গৌরাঙ্গ ধর রে মন সাধু সঙ্গ ভজ যদি সোনা থাকে তরিতে বা সোনা থাকে ধরে মন সাধু সঙ্গ ভজ যে আনন্দের গৌরাঙ্গ ধরে মন সাধু সঙ্গ ভজ যে আনন্দের গৌরাঙ্গ সকলে হাত ধরে হবে সাধুর গুণ যাই না বলা শুদ্ধ চিত্ত অন্তর খোলা সাধুর গুণ যাই না বলা শুদ্ধ চিত্ত অন্তর খোলা সাধুর দর্শনে যায় মনের ময়লা মনের ময়লা দর্শনে যায় মনের ময়লা পরশে হয় তরঙ্গ দর্শনে যায় মনের ময়লা পরশে হয় তরঙ্গ ভজ আনন্দের গৌরাঙ্গ ধরে মন সাধু সঙ্গ ভজ আনন্দের গৌরাঙ্গ কত মানিক মুক্ত ফলে সাধু জনার প্রেম হিললে কত মানিক মুক্ত ফলে সাধু যাদের কৃপা করে সাধু যাদের কৃপা করে প্রেমময় হয় প্রেমময় সাধু যাদের কৃপা করে প্রেমময় হয় প্রেমময়
ভজবে আনন্দের গৌরাঙ্গ। একই রসে হয় প্রতিবাদী, আবার একই রসে ঝরছে নদী। একই রসে হয় প্রতিবাদী, একই রসে ঝরছে নদী। আবার একই রসে নিত্য কবে নিত্য রসে গৌরাঙ্গ। একই রসে নিত্য কবে নিত্য রসে গৌরাঙ্গ। ভজবে আনন্দের গৌরাঙ্গ, ভজবে মন সাধু সঙ্গ, ভজবে আনন্দের গৌরাঙ্গ। রং ধরিবে পূর্ব স্বভাব দূরে যাবে। খুব গুরুত্বপূর্ণ কথা বাবা। এই পৃথিবীতে সাধুর অভাব নেই, অনেক সাধু আছে। কেউ নামধারী সাধু, কেউ বেশধারী সাধু, কেউ আবার মালা তিলক টিকি রাখা সাধু। তো সাধু আসলে কে সেটা চিনতে হবে। বাবা আপনি যে সাধুর সঙ্গ করবেন আপনার রংটা ওই রকমই ধরবে। যদি সাধুর কাছ থেকে আপনি কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান, গৌরাঙ্গ তত্ত্ব বিজ্ঞান, সদ্গুরুর তত্ত্ব কথা, 4 নিয়ম যদি আপনি কোনো সাধুর কাছ থেকে না পান, তাহলে মনে রাখবেন সে কেবল নামধারী সাধু। যে সাধু বলে খাইয়া মৎস্যের জোর করিও যুবতীর কুল, আর সাত বদনে বলো হরি হরি। বাবা সে সাধু না, সে সাধু না। সাধু বৈষ্ণব এই যে বেশভূষা সেটা আমরা মহাপ্রভুর কাছ থেকে শিখেছি। এখন মহাপ্রভু কি খাইয়া মৎস্যের ঝোল আর যুবতীর কুল, সাত বদনে হরি বল এগুলো বলেছে? মহাপ্রভু বলেনি। তাই বাবা সব সাধু সাধু না, সব জ্ঞানী জ্ঞানী না, সব মানুষ মানুষ না, চিনতে হবে আপনাকে। এই জন্য কবি বলছেন সাধু সঙ্গ করে রং ধরিবে
পূর্ব স্বভাব দূরে যাবে। এমন সাধু ধরলেন, আগে আপনি যেরকম ছিলেন এখনো এমনই আছেন, তাহলে সাধুকে কেন ধরলেন? আগে আপনি যেই ছিলেন, যেমন আপনার আচার ব্যবহার, যেমন আপনার খাদ্যাভ্যাস, যেমন আপনার চিন্তা ভাবনা আগে যেমন ছিল, সাধু ধরার পরেও একই রয়েছে, তাহলে বুঝতে হবে যেই সাধুর আপনি সঙ্গ করছেন তিনি আদৌ সৎ নয়। খাবার খেলে যদি পেট না ভরে সেই খাবারের কি মূল্য আছে? তো সাধু সঙ্গ যখন আমি করব তখন আমার পূর্বের যে স্বভাব, পূর্বের যে চরিত্র, সেগুলো পরিবর্তন ঘটবে। সেই জন্য কবি বলছেন, সাধু সঙ্গ করলে পূর্ব স্বভাব দূরে যাবে। লালন বলে শত সঙ্গ, লালন বলে তবে প্রাণ গোবিন্দ ধরে মন, সৎ সঙ্গ ভজরে আনন্দের প্রেমানন্দ, ভজরে মন সাধু সঙ্গ ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি করিতে বাসনা থাকে ভজরে মন সাধু সঙ্গ, করিতে বাসনা থাকে ভজরে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধু সঙ্গ, ভজরে ভজরে আনন্দের হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।